তুমি পারবে না জ্যোতির্ময়ী সরকার পারবে না কারণ সে তো নিজের কাছে নিজেই হেরে গেছে তাই তো পালানোর রাস্তা খুঁজছে না আমি পালাচ্ছি না আমি পালাচ্ছি না আমি হারিনি আমি নীলিমা সেনের বিরুদ্ধে প্রতিশোধ নেব নেওয়ার মতন ক্ষমতা রাখি রাখো না আর পারবেও না কিছু করতে আর আমি এও জানি তুমি কাল সকালে কি করবে তুমি সোজা যাবে সাগর সেনের কাছে ওকে গিয়ে বলবে যে তুমি আসলে জ্যোতি তুমি নিহারিকা নও এবং তুমি তাকে এগুলো করেছিস শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য এবং ব্লা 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 তারপর নীলিমা সেন কি করবে তার ছেলেকে বলো দেখো বেটা তুমি এটা কি ডেঞ্জারাস সে তোমাকে ফাঁসাবার চেষ্টা করছে এই মেয়ে তো ভবিষ্যতে আমাদের আরো ক্ষতি করতে পারে দেন সাগর সেন হোয়াট ইউ উইল ডু আবার ধাক্কা মেরে তোমাকে বার করে দেবে জ্যোতি কি ভাবছো নীলিমা সেন তোমাকে ছেড়ে দেবে হ্যাঁ তোমার কাছে ওনার হেরে যাবার প্রতিশোধ উনি নেবেন না তুমি তাই ভাবছো না না উনি তোমার না দোকানটা তো আগেই ভেঙে চুরমার করে দিয়েছে এবার তোমার বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেবে তোমার বাবা মাকে পথে নামাবে আর তখন তুমি কি করবে আই রিয়েলি ডোন্ট হ্যাভ এনি ক্লু তো একটাই কষ্ট হয় সাগর সেনের জন্য এছাড়া কোনদিন নিজের সত্যিকারের মায়ের পরিচয়টাই জানতে পারব সত্যটাই জানতে পারব স্যার স্যার ভেরি সরি স্যার ভুল হয়ে গেছে স্যার আমি ক্ষমা ক্ষমা এবারের জন্য ক্ষমা স্যার আমি ইচ্ছে করে আসিনি স্যার আমি জানতাম না আমি ভুল জায়গায় চলে এসেছি স্যার তুমি নীহারিকাকে ফলো করছিলে স্যার গট ফ্রম স্যার আমি কাউকে ফলো করিনি স্যার আমি ভেবেছি ওই মেয়েটাকে একটু দেখে আসি আমার বন্ধু সাগর ওর কথা ভেবে আমি তার মানে তোমাদের ভালো বন্ধুত্ব আর আমি শুনেছি বন্ধুত্বের জন্য তো দামও দেওয়া যায় না স্যার স্যার ভুল শুনেছেন স্যার এক মিনিট তো স্যার ভুল শুনেছেন স্যার স্যার শুনুন না স্যার ভুল হয়ে গেছে স্যার এবারের জন্য ক্ষমা করে দিন স্যার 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 একটু ক্ষমা করতে বলো একটু একটু ক্ষমা আমি কখন না শুনুন আপনি আমার জীবনে মুখ দেখতে পারবেন না স্যার কথা দিচ্ছি স্যার স্যার চলবে তপন ছাড়ো কিউরিয়াসিটি কিল দ্য ক্যাট স্যার আমার কৌতূহলী আমাকে শেষ করে দিল কি করতে যে ভেবেছিলাম ওই মেয়েটাই জ্যোতি না আপনি জ্যোতিকে চেনেন না জ্যোতির্ময়ী সরকার তাই তো মানে তুমি ভেবেছিলে যে নীহারিকা নীহারিকা নয় সে জ্যোতি তাই না তুমি ঠিক ধরেছ নীহারিকাই জ্যোতি হ্যাঁ